কি অদ্ভুত একটা শান্তি নিয়ে আসে প্রতিটি ফোঁটা, যেন মাটির গন্ধ ছড়িয়ে দেয় বাতাসে। এই শহর নিস্তব্ধ, শুধু বৃষ্টির একটানা শব্দ। কখনো কখনো এই নীরবতা বড় আপন লাগে। বাংলাদেশের উপকূলের দিকে তাকালে চোখে পড়ে এক ভয়াবহ চিত্র। নদীর পানি বাড়ছে, চলার উপর উঠছে ঢেউ, অনেকে ঘর হারাচ্ছে, জমি ডুবে যাচ্ছে, পানি ঢুকে পড়ছে রান্নাঘরে, শোবার ঘরে। যে বৃষ্টি আমাদের কাছে শান্তির, তা তাদের কাছে দুর্যোগ। একটুখানি আশ্রয়, এক মুঠো খাবার, এখনও অনেকের কাছে সেটা স্বপ্ন। আসুন আমরা যেন শুধু অনুভব করেই থেমে না থাকি, সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং যার যার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার খবর নেই। বৃষ্টি তো পড়বেই, ঝড় আসবেই, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোই আসল মানবতা। কি বলেন আপনারা? সেটাই তো। রাতের এই নিঃশব্দ বৃষ্টির মাঝে কোথা থেকে যেন একটা শান্তি নেমে আসে, চারদিকে ভিজে ওঠে আর হৃদয়টা যেন ধুয়ে যায় সমস্ত ক্লান্তি। এই বৃষ্টি যেন প্রতিটা কষ্ট মুছে দিয়ে নতুন করে বাঁচতে শেখায়। এই বৃষ্টির শব্দ যেন শোনায় পুরনো কোনো গল্প, হারিয়ে যাওয়া মানুষ, না বলা কথা, ফেলে আসা সন্ধ্যা। জানালার পাশে বসে শুধু ভাবি, বৃষ্টি হয়তো ফিরিয়ে আনবে সেই অতীত। আসলে বৃষ্টি আসলে এরকম কত ভাবনা আমাদের মনে আসে, এটাই স্বাভাবিক। আবার কিছু কিছু যুবক এখন এমন করে ভাবে, রাতের এই বৃষ্টি যদি কারো হাত ধরে হাঁটার সুযোগ দিত, হয়তো কথা হতো না, শুধু ভিজে যাওয়া চোখে চোখ রেখে বোঝা যেত ভালোবাসা ঠিক কেমন অনুভব। আবার কেউ কেউ একা একা ঘরের কোণে বসে এরকম ভাবে, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি আর এই বৃষ্টি জেগে আছি। জানালা খুলে শুনি প্রকৃতি আমার সঙ্গে কথা বলছে। এমন একাকী রাতে এই বৃষ্টি যেন একমাত্র সঙ্গী। ইয়াস, অনেকের কাছে এই বৃষ্টি যেন একমাত্র সঙ্গী। প্রতিটি ফোঁটা বৃষ্টি যেন বলে, শেষ নয়, আবার শুরু হবে। ঝড় আসবে কিন্তু চলে যাবে, আর আমরা আবার উঠে দাঁড়াবো নতুন দিনের আলোয়। এরকম বৃষ্টি আসবে, বৃষ্টি যাবে, সাহস নিয়ে বাঁচতে হবে।